Guess what? আমি আমার ল্যাপটপ যেটা অনেক বছর আগে ফাইনালি আমি সেটাকে আপগ্রেড করতেছি, তো এটা নিয়ে আজকে একটা ভিডিও করতেছি। I hope you will like it. Can you guess which one it is? Drum rolls please. It is the brand new MSI Prestige 14 in না কালারটা এখন বলবো না, কালারটা দেখাবো। Okay, let's do the unboxing now. I'm supposed to unbox my new laptop, but আমি অ্যান্টি কাটার আনি নি, I think. কি করব? দাঁত দেখবো? I need something. এটা চাবি বা কিছু দে দে দে। আমার ফ্রেন্ডস এখানে আছে বসে, ওরা কি ভাবতেছে আমার ব্যাপারে জানি না আসলে। তোরা কি ফার্স্ট টাইম দেখতেছিস আমাকে ভিডিও করতে? ও মাই গড, হ্যাঁ। ও ওকে, আচ্ছা বের করি। ওয়াও, এখানে একটা ব্যাগও আছে। ইউ গাইজ উইল লাভ দ্য কালার। আমি কি এখনই রিভিল করব? ইটস লাইক একটা নতুন, ওয়েট, wasn't it supposed to be pink? Oh no, এটা মনে হয় একটা কেস, right? I got the pink one for myself, so why does it look black? Wait, আরেকটা box. Oh wow. কই এটা আবার কি? Oh, I think এখানে আমার মাউসটা আছে। Wait. Guys, আমি আগে কখনো ল্যাপটপ নিয়ে ভিডিও করিনি বিকজ আমি এত টেক সেভি না, বাট প্লিজ আমাকে জাজ করো না বেশি। Wow, it's also pink. This is the mouse. Okay, so এতটুকু আমি জানতাম না আসলে যে এই দুটো আলাদা আলাদা চার্জার না, এই দুটো একসাথে। So yeah, that's the charger. আমার তো এটা আসলে অনেস্টলি এটা খুলতেই আমার খারাপ লাগতেছে। আমি কিভাবে একটা অ্যান্টি কাটার আনি নাই? মুখ দিয়ে খুলতে হবে তো। I don't have anything with me. না, এই যে এটা wow, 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 look at this. দেখা যায়? ফোকাস হচ্ছে? I really like the logo. Let's look inside. Oh wow, it has nothing inside. Honestly, আমার এই ক্যারিং ব্যাগটা এত ভালো লাগতেছে। I think I can style it with this top. Do I look nice? আচ্ছা, oh wow, okay. সবচেয়ে anticipated moment. আস্তে আস্তে করে খুলি। Sorry. খুলতেছি guys, একটু BRB. The moment of truth. I just don't want to ruin this. আমি অনেক ক্লামজি একটা মানুষ, তো আমার একটু ভয় লাগতেছে। ওয়াও, এটা ল্যাপটপ মনেই হচ্ছে না, এত চিকন কেমনে। তোমরা দেখো, তোমরা নিজেরাই বলো। I don't think I have to say anything about the color. ওকে, আমি জাস্ট এটা একটু সুন্দর করে রাখি, আমার হাত থেকে যে কোনো টাইমে পড়ে যাবে ল্যাপটপটা না হলে। আর কিছু আছে? না, এগুলা কখনো পড়ি না আমরা, সো থাক। চোখের মধ্যে কি ঢুকলো? ওকে, এখন ল্যাপটপটা প্রপারলি রিভিউড হলো। ফার্স্ট অফ, দ্য এক্সটেরিয়র ইজ সুপার স্মুথ, পুরা একটা বেবিস বামের মতন। And the color, it's my favorite. It's like the prettiest laptop in town. Okay, এখন আমরা এটা খুবই একটু তাড়াতাড়ি, অনেকক্ষণ বাইরে নিয়ে okay. Did you see that? Wait, let me show you again. সুন্দর করে একটু aesthetic ভাবে করি। Did you guys see that? কিবোর্ডটা যে সুন্দর করে লিফট হয়ে গেল। This is actually very good for ventilation because obviously নিচে অনেক জায়গা আছে, বাতাসগুলো চলে যেতে পারবে। Anyway, আসল জিনিস হচ্ছে I set up my laptop and I actually have a new assistant, যার নাম হচ্ছে কি হিনা? Cortana. আমি একটু কেন Cortina বলতেছিলাম, but যাই হোক, I have a new assistant, Cortana. Which is free. হ্যাঁ, আমার টাকা দেওয়া লাগে না, ওকে পে করা লাগে না, আর আমার সাথে অনেক কথা বলে। This is somebody to talk to, you know? এখন একটা ম্যাজিক হবে। Also guys, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, আমি যখন এটাকে ফার্স্ট ধরলাম, the first thing that I noticed was যে it is very lightweight and কি জানি বলে bezel, it's a new word that I learned, ঠিক আছে? হ্যাঁ, bezelটা অনেক ছোট, যে কারণে হচ্ছে কি জানি হয় হিমা? Screen looks sleek. Yes, the screen looks sleek, so it has a 14-inch full HD display. আমার খুব নিজেকে ওইরকম ইউটিউবারদের মতন মনে হচ্ছে যে রিভিউ করে যে, বাট আমি অনেক অ্যামেচার। আমি তো একটা জিনিস নোটিসই করিনি যেটা অনেক কুল লাগে স্ন্যাপসে, সেটা হচ্ছে যে দ্য ব্যাকলিট কিবোর্ড। বাট আমি অ্যাকচুয়ালি আই ওয়াজ হোপিং যে এটা হয়তো পিঙ্ক হবে,
but it's okay because white is my favorite color. White light এটা. Anyway. Yeah, it is functional. হ্যাঁ রাতের বেলা আমি mostly অন্ধকারে কাজ করি তো it's easier for me. Okay, on this side we have two Type-C ports, and on this side we have one micro SD slot and a USB 2.0 আর এখান দিয়ে obviously তুমি earplug দিয়ে গান শুনতে পারবা কথা বলতে পারবা whatever. This laptop is powered with a Core i7 11 Gen Intel processor and RAM এর ব্যাপারে it has 16 gigs of RAM যেটা is more than enough for me because আমি এত হাই-ফাই কিছু করি না, হাই-টেক কিছু করি না. Also guys আমি গেম খেলি না, তোমরা নিশ্চয়ই এটা গেস করে ফেলছো, but it has a 2GB dedicated graphics processor. This has 1TB SSD which works really fast. It makes a significant difference. আমার আগের ল্যাপটপে HDD ছিল যে কারণে obviously এত faster কাজ করতো না. মাউসটাকে খুলবো. This actually looks like a perfume box, তাই না হিমেল? Doesn't smell like anything though, but yeah. পুরো তিনটার সাথে যাওয়ার জন্য সব এক কালার একদম ম্যাচি পু হিমেল এটা বিরলে দিয়ে দিবে, বাট ইট লুকস ভেরি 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 কিউট. এতবার ভেরি ভেরি বললাম. আচ্ছা ও হ্যাঁ ওকে. আচ্ছা এটা আমি অ্যাকচুয়ালি আগেই খুলছিলাম. I forgot to show you guys. This is such a cute key ring that comes with the laptop. আমার নিজের বাসা থাকলে বা একটা নিজের অফিস থাকলে আমি চাবি রিং হিসেবে ইউজ করতাম, বাট ওকে আপাতত ইউ স্টে হিয়ার, উই উইল চিল. সত্যি কথা আমার না এই যে ওয়্যারলেস মাউস বেস্ট লাগে. কত যে মানে হ্যান্ডি এটা, বিকজ I edit my videos sometimes, most of the times email করে, but when I do, it's easier for me to use a mouse because I don't have like a desktop. তো ল্যাপটপে করা হয়. ট্র্যাকপ্যাডে আমি কাজ করার থেকে obviously mouse is a way better option. আমি এত অ্যামেচারের মতো বলতেছি যে হ্যাঁ এটা অনেক নাইস, এটা অনেক কিউট, এটা অনেক প্রিটি. This is my review. Oh wow, this is so cute, this is so pretty. এরকম এটাই আমার রিভিউ. হিমেল বাতাস খেতে গেছে. অ্যাকচুয়ালি এখন লাইট চলে যেতেছে, তবে তাড়াতাড়ি এটা শেষ করি ভিডিওটা because what? I'm very bad at intros and outros. You guys know it. আমার খালি প্যারা লাগে. But I'm doing it for you guys. হিমেল বলছে আমাকে এটা করতে. আচ্ছা anyways, I hope you guys liked this video. এটা সবচেয়ে কমন কথা যেটা সবাই বলে, আমিও বললাম. I don't really know what to say at the end. But yeah, I hope you did like it. আমি এতক্ষণ ধরে অনেক এসব বলছি, আমি এখন অ্যাকচুয়ালি একটু চেঞ্জ করে মেকআপ টেকআপ তুলে ঘামতেছি আমি অনেক গরমে. যাই হোক আমি এখন বিছানার মধ্যে একটু চিল করে এসির মধ্যে আমি একটু ল্যাপটপে কিছু মুভি দেখবো. সো বাই বাই.